গিন্নি, আমার কুড়ুলটা দাও তো, কাঠ কেটে আসি। তা তোমার শরীর তো ভালো নয়, কেন এখন যেতে হবে? কি যে বলো না, আমার শরীর তো ঠিকই আছে। তাছাড়া কাঠ না কাটলে আমরা খাবো কি? সেটা তো জানি, কিন্তু এই খারাপ শরীর নিয়ে জঙ্গলে কাঠ কাটতে, ও তোমার তো অনেক কষ্ট হবে। ওসব বাদ দাও, যতদিন বেঁচে আছি কষ্ট করেই যেতে হবে, কপালে কষ্ট আছে। বাবা, তুমি না বলেছিলে আমার জন্য ফল নিয়ে আসবে? ঠিক আছে বাবা, আজকে কাঠ কেটে এনে সেই কাঠ বাজারে বিক্রি করে কালই তোমার জন্য ফল নিয়ে আসবো, ঠিক আছে? এই বলে কাঠুরিয়া তার দুর্বল শরীর নিয়ে লাহে লাহে জঙ্গলের দিকে যেতে লাগলো। আর অবশেষে সেই জঙ্গলে হাজির হলো। আজকে শরীরটা যেন কিরকম লাগছে, ভালো লাগছে না। কি যে করি, এই এই নিচের ডালটাই কাটি। এই বলে তখন কাঠুরিয়া তার দুর্বল শরীর নিয়ে এক বোঝা খড়ি কাটলো, আর খড়িটা মাথায় উঠাতে চেষ্টা করলো, কিন্তু তার দুর্বল শরীরের জন্য মাথায় উঠাতে পারে না। জানি না আজ এরকম লাগছে কেন, শরীরটা একদম খারাপ লাগছে। কি যে করি, এই ছোট্ট একটা কাঠের বোঝা উঠাতে পারছি না। এক কাম করি, এই গাছতলায় অল্প টাইম জিরাই, তারপর দেখা যাবে। এত কষ্টর থেকে মরাটা অনেক ভালো। কিছুক্ষণ বসে থাকার পর টুনা অবশেষে কাঠের বোঝা নিয়ে কষ্ট করে বাড়ি ফিরে যায়। কিন্তু বাড়ি যাওয়ার পর তার প্রচণ্ড জ্বর আসে। দেখতে দেখতে 2 সপ্তাহ কেটে যায়। অনেক দিন তো হয়ে গেল জ্বর আসার, কিন্তু এখন পর্যন্ত তো ঠিক হচ্ছে না। এখন কি করব? আমাকে নিয়ে তোমরা চিন্তা করো না, এসব কিচ্ছু না, সময় আসলে ঠিকই ঠিক হয়ে যাবে। কিন্তু গত 1 সপ্তাহ ধরে তো কাঠ কাটতে যেতে পারছো না, তার জন্য তো আমাদের খাবারের জন্য আর কিচ্ছু নেই। আজ চালও শেষ হয়ে গেছে, এখন যে কি খাবো? মা, আমার অনেক খিদে পেয়েছে, কিছু দাও না খেতে। অনেক খিদে পেয়েছে মা। জানি না এখন কি করব। তোকে আমি এখন কোথা থেকে খাবার এনে দিব? আর আর কত 1 সপ্তাহ ধরে তো তোর বাবা কাঠ কাটতেও যেতে পারছে না। সেদিন তারা সারাদিন না খেয়ে থাকে। আর ভোরবেলা টোনার ছেলে ওর মাকে বলতে থাকে, মা, আমার অনেক খিদে পেয়েছে মা, আমাকে কিছু খেতে দাও মা। আমার আমার অনেক খিদে পেয়েছে মা। টনি, আমার জন্য এ কলের থেকে 1 গ্লাস ঠান্ডা জল এনে দাও তো। কি করব, টাকা পয়সা নেই, ভালো করে চিকিৎসা হতে পারি না। এনে দাও, আমারও অনেক খিদে পেয়েছে গো। ঠিক আছে, যাচ্ছি, আমি এক্ষুনি আনছি। এই বলে তখন টুনি টুনার জন্য পানি আনতে কলের পাড়ে যায়। এ কি, আজ কলটা এরকম শক্ত শক্ত লাগছে কেন? জানি না, আমার খিদের পেটে মনে হয় কলটা শক্ত শক্ত লাগছে। এক কাজ করি, ভালো করে একটু টেপ দেই, পানি আবার বার করতে হবে। এই কথা বলে যখন টুনি কলের 2টো টিপ দেয়, তখনই কল থেকে পানির বোতলে মাছ পড়তে থাকে। আর এটা দেখে টুনি আচরিত হয়ে যায়। এ কি, এটা তো আমি স্বপ্ন দেখছি না, নাকি বাস্তব? দেখি তো, দেখি, ঈশ্বর মনে হয় আমাদের মুখ তুলে তাকালেন। যাক, ভালোই হলো, এই মাছগুলো বিক্রি করে আমাদের খাবার আর টুনার চিকিৎসা করাতে পারবো। যাই যাই যাই, এই মাছগুলো এখন নিয়ে যাই। এ বলে টুনি কল থেকে 1 পয়সা মাছ তাদের ঘরে নিয়ে যায়। আর এটা দেখে
টুনির ছেলে আর টুনা আচরিত হয়ে যায়। এ কি মা, এতগুলো মাছ তুমি কোথায় পেলে? টুনি, এতগুলো মাছ তুমি কোথায় পেলে? তখন টুনি টুনার ছেলে আর টুনাকে সমস্ত ঘটনা খুলে বলে। চল বাবু, এই মাছগুলো বিক্রি করে আমাদের জন্য খাবার আর তোর বাবার জন্য ওষুধ নিয়ে আসি। হ্যাঁ মা, চলো যাই চলো যাই, এখনই যাই। এই বলে তখন টুনি আর তার ছেলে এক পয়সা মাছ নিয়ে বাজারে চলে যায়। আর বাজার থেকে কিছুক্ষণের মধ্যে সেই মাছগুলো বিক্রি করে অনেকগুলো খাবার আর টুনার জন্য ঔষধ নিয়ে আসে। দেখো টুনা, সেই মাছগুলো বিক্রি করে কতগুলো খাবার আর তোমার জন্য ঔষধ নিয়ে এসেছি। মা, এই ওষুধগুলো খেয়ে বাবা এখন ঠিক হয়ে যাবে, তাই না? বাবা আগের মতন হয়ে যাবে। সেই ওষুধগুলো খেয়ে টুনা কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যায়। আর তারা সেই মাছগুলো বিক্রি করতে থাকে। আর বিক্রি করে তারা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।